হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাতে চলেছি একটা 5 ভোল্টের অ্যাম্পলিফায়ার। এই 5 ভোল্টের অ্যাম্পলিফায়ারটি তৈরি করা খুবই সহজ, যেটি আপনি বাড়িতে তৈরি করতে পারবেন। এই অ্যাম্পলিফায়ারটি তৈরি করার জন্য যেটি সবচেয়ে প্রথম আপনাদের লাগবে সেটা হচ্ছে একটি অ্যাম্পলিফায়ার বোর্ড। এই অ্যাম্পলিফায়ার বোর্ডটি আপনি আমাদের কাছাকাছি ইলেকট্রনিক্স দোকানে 50 থেকে 60 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং এর কানেকশন করাটা খুবই সহজ। এছাড়া লাগবে একটা ইউএসবি কেবল, আর একটা অডিও জ্যাক, একটা স্পিকার, ঠিক আছে। এবং এটি তৈরি করা এতটাই সহজ যেটা আপনি বাড়িতে বসে তৈরি করতে পারবেন, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি কীভাবে তৈরি করতে হবে। এখানে লেখা আছে গ্রাউন্ড এবং 5 ভোল্ট। এখানে আপনার পাওয়ার সাপ্লাইটি কানেক্ট হবে। এখানে লেখা আছে RTL ইন। এখানে আপনার অডিও জ্যাকের তারগুলি কানেকশন হবে এবং এখানে দুটো স্পিকারের আউটপুট দেওয়া আছে, R+, R-, L+, L-। এগুলি কানেক্ট কীভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে পাওয়ার কেবলটা নিয়ে নেব। পাওয়ার কেবলটা নেওয়ার পর এখানে দুটো তার আছে, কালো এবং লাল। এই দুটো তার আমি কানেকশন করব। যেটা কালো সেটা আমি গ্রাউন্ডে কানেকশন করব। এবং লাল তারটি আমি +5 ভোল্টের সাথে কানেকশন করব। আমার পাওয়ার কেবল কানেকশন হয়ে গেছে। এরপর অডিও জ্যাকের তারগুলো কানেকশন করব। এই অডিও জ্যাকের 3টে তার আছে, রেড, ব্লু এবং গ্রিন। প্রথমে রেডটা আমি আরে কানেক্ট করে দিচ্ছি। এবং ব্লুটি আমি গ্রাউন্ডে কানেকশন করব, যেখানে টি লেখা আছে। এবং গ্রিন যে তারটা আছে, এবং গ্রিন তারটি আমি এলে কানেকশন করব। এরপর স্পিকারে দুটো তার কানেকশন করতে হবে। স্পিকারে দুটো তার আছে, এই দুটো তার আমি আর অথবা এল যে কোনো একটা জায়গায় কানেকশন করে দেবো, +-এ। কানেকশন করে দিয়েছি। স্পিকার অ্যাম্পলিফায়ার চালাবার জন্য আপনি আপনার পাওয়ার ব্যাংক অথবা মোবাইল চার্জার দিয়ে চালাতে পারবেন। আমার কাছে একটা পাওয়ার ব্যাংক আছে, সেই পাওয়ার ব্যাংকে আমি এটা কানেকশন করছি। অন করে নেব। বন্ধুরা, এবার আমি আরেকটি স্পিকার কানেক্ট করে দেখাচ্ছি। আরেকটি স্পিকারের দুটো তার আমি কানেকশন করছি। Through the highways, till my shadow turns to sun rays, and on we'll go. Through the wastelands, through the highways, and on we'll go. বন্ধুরা, অ্যাম্পলিফায়ার বোর্ডটি আমি আমার 1.5 অ্যাম্পিয়ারের চার্জারের সাথে কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। We haven't played. No, I don't want no rest. Echo
create a song. I don't wanna miss a beat. And on we'll go till my shadow turns to sun rays. And on we'll go. হ্যালো ফ্রেন্ডস, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক এবং সাবস্ক্রাইবটি করে দেবেন এবং শেয়ার করবেন, যাতে আমি এরকম ভিডিও বানাতে আপনাদের কাছ থেকে খুবই সহযোগিতা পেয়ে থাকি। বন্ধুরা, আপনারা যদি চান এর সাথে আমি ব্লুটুথ ডিভাইস কীভাবে কানেক্ট করব অথবা ভলিউম কন্ট্রোলে কীভাবে কানেক্ট করব এবং এটি একটি খুবই অল্প দামের ফাইবারের বক্সের মধ্যে কীভাবে ফিটিং করব সেটাই দেখতে চান, তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করুন।